সৌভাগ্যবান ৫ জন পেয়ে যাবে বিকাশ নগদ রকেটের মাধ্যমে ৫,০০০ টাকা। ফেলে দিছি চিপ পাতলা কিন্তু আসলে কিন্তু অনেক মজবুত। 33% ডিসকাউন্টেড সুযোগে এই সুযোগ কিন্তু দ্বিতীয়বার আর পাবেন না। সৌভাগ্যবান ১০ জন পেয়ে যাবে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। 5 স্টার রেটিং দেওয়া থাকবে। বিদ্যুৎ বিল খুবই কম আসবে। ছোট ফ্রিজের ৯০ থেকে ১০০ টাকা আসবে, মানে ১ লাখ টাকার ওপেন চ্যালেঞ্জ। ওপেন চ্যালেঞ্জ। মাত্র বিশনে ৪ বছরের ফ্রি হোম সার্ভিস দিয়ে দিবে। আচ্ছা, ফিঙ্গারপ্রিন্ট যেমন একটা থাকে, ওয়ারেন্টি কার্ড একটা ফ্রিজের জন্য একটাই থাকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। আজকে কিন্তু আবারো চলে আসলাম সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সে আপনাদেরকে ভিশন ফ্রিজ দেখাবো। যারা কিনা অল্প প্রাইসের মধ্যে বাংলাদেশি ব্র্যান্ড ভিশনের মতো ফ্রিজ কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। ভিশন কিন্তু শীত উপলক্ষে প্রত্যেকটা ফ্রিজের উপরেই মূল্যহ্রাস চালাচ্ছে, তার উপরে আরো এক্সট্রা মূল্যহ্রাস দিতেছে রুবেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? জি ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন? এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ফ্রিজ দেখতে আসছি, বাট হাতে কি দেখতে পাচ্ছি ভাই? এই যে ভিউয়ার্সরা যাতে এমবি খরচ করে, টাকা খরচ করে আমাদের এই ভিডিওটা দেখতেছে, কারণ ওদের এমবি যদি একটা এমবি কিনতে তো টাকা লাগে। মানে ভাই আজকে ভিডিও দেখলে এমবি ফেরত, এমবি ফেরত টাকা দিয়ে দেবো। এই যে সৌভাগ্যবান ৫ জন পেয়ে যাবে বিকাশ নগদ রকেটের মাধ্যমে ৫,০০০ টাকা। ভিউয়ার্স আজকের ভিডিওটা যারা কিনা লাইক কমেন্ট শেয়ার করে মাত্র ৩০,০০০ ভিউ করতে পারবেন, আমাদের ভিউয়ার্সদের মধ্যে থেকে ৫ জন কিন্তু পেয়ে যাবেন ১,০০০ করে ৫,০০০ টাকা। পাশাপাশি যারা এই অফারটা নিতে যাচ্ছেন ভিডিওতে লাইক করবেন, শুরুতে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, সুন্দর একটা কমেন্ট করে দিবেন। কমেন্টের মধ্যে থেকে আমরা কিন্তু বিজয়ীকে ৩০,০০০ ভিউজ যখন কমপ্লিট হয়ে যাবে তখন আমরা কমেন্ট লাইভে এসে কিন্তু আপনাদেরকে নাম ঘোষণা করে দিব ইনশাআল্লাহ। ৫ জনকে আমরা যদি বিকাশ নাম্বার বা রকেট নাম্বার দিয়ে দেই, আমরা টাকাটা পাঠাই দিই। আচ্ছা আর ভাই দেখতে পাচ্ছি ভিশনের তো অনেক আপডেট কালার নিয়ে আসছেন আজকে, অনেক নতুন নতুন কালার আসছে এবং সর্বোচ্চ ডিসকাউন্ট দিবেন তো ভাই আজকে? সর্বোচ্চ কমাই দেব। একটা ফ্রিজে ৩৩,০০০ টাকা কমাই দেব। ৩৩,০০০ টাকা কমাই দিবেন একটা ফ্রিজে। আচ্ছা, যারা কিনা ইতিহাসের রেকর্ড যেটাতে কমাই দেবে এটা আসলে স্বপ্নের ফ্রিজ। এটা যদি আপনি দিতে পারেন এই সুযোগ কিন্তু দ্বিতীয়বার আর পাবেন না। আচ্ছা, মানে আপনি একটা ফ্রিজ কিনবেন, যেই টাকা ডিসকাউন্ট পাবেন সেটা দিয়ে আরেকটা ফ্রিজ কিনতে পারবেন, এরকম না, অফার। টিভি কিনতে পারবেন, মানে সবকিছু হয়ে যাবে। মানে টিভি, তারপর হচ্ছে আপনার আয়রন, রাইস কুকার সবকিছু কিনে নিতে পারবেন, প্যাকেজ পেয়ে যাবেন। তো ভাই শুরুতে শপে আসার ঠিকানাটা একটু বলে দেন। আমাদের শপের নাম হলো সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, যেখান থেকে বরাবরের মতো জলের দামে ফলের রস পেয়ে যাবেন। আমাদের লোকেশনটা হলো ধলপুর বউবাজারের মাথায়, সায়দাবাদ যাত্রাবাড়ি, ঢাকা। ধলপুর বউবাজার মাথায় আসলে আমাদের শোরুমটা দেখতে পাবেন। আচ্ছা, যারা কিনা চিন্তা অসুবিধা স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা সারা বাংলাদেশ থেকে যোগাযোগ করে কিন্তু ভাইয়ের সাথে শপে চলে আসতে পারেন। ভাই আজকে ডিসকাউন্টটা কিরকম থাকবে? যে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দেবো আমরা। ফ্রিজ দেখাতে বলে দিব। আচ্ছা ইনশাআল্লাহ। আমরা কিন্তু যে ফ্রিজটা আমরা 33% ডিসকাউন্ট, মানে 33,০০০ টাকা কমাই দিব, ওই ফ্রিজটা আমরা ভিডিও শেষে দেখাই দেব ইনশাআল্লাহ। ওকে, তো ভাই আমরা শুরু করব কি দিয়ে? চমৎকার একটা কালার দিয়ে ভাই, নতুন একদম। মানে আমরা শুরু করতেছি হচ্ছে একটা লাল পরি দিয়ে। হ্যাঁ, লাল পরি দিয়ে। দেখেন খুবই অনেক সুন্দর কিন্তু ফ্রিজটা। যারা কিনা নিতে চাচ্ছেন 50 লিটার ফ্রিজটা, আর গস ভলিউম হলো 175 লিটার। এই যে দেওয়া আছে এখানে সবকিছু। উপরে ডিপ, এটা হলো নিচে নরমাল। নিচে ফ্রিজটা খাটো হলেও কিন্তু পাশে অনেক বড়, মোটামুটি ছোটখাটো ফ্যামিলির জন্য একদম পারফেক্ট। হ্যাঁ, এটা এমআরপি হলো 29,800, আমরা ডিসকাউন্ট দিয়ে দেব 20% ডিসকাউন্ট। 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 23,800 টাকা মাত্র। 23,800 টাকা হলে কিন্তু নিতে পারবেন। সৌভাগ্যবান 10 জন পেয়ে যাবে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। সৌভাগ্যবান প্রথম 10 জন। আচ্ছা, মানে আমরা আমাদের ভিডিওটা আপলোড করার পর প্রথম যে 10 জন বুকিং করবেন বা হচ্ছে শপে এসে নেবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ সারা বাংলাদেশে ফ্রি। আচ্ছা, আর এর পরবর্তীতে যারা নেবে ঢাকা সিটির মধ্যে ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন বাসা নিচ পর্যন্ত। আর ঢাকার সিটি বাইরে যারা নেবেন তারা কুরিয়ার পয়েন্ট পর্যন্ত মাত্র 1,000 টাকা ডেলিভারি পেয়ে যাবেন। আচ্ছা, তার মানে আপনি কিন্তু প্রায় 20 থেকে 21% এর মতো একটা ডিসকাউন্ট পাচ্ছেন। জি, আর যারা শপে এসে নিয়ে যাবেন মিস করে দেয় তাদের জন্য 22% কোনো কথা। 22% ডিসকাউন্ট? কোনো কথা, 22%। ভাই ঠিক আছেন তো ভাই? হ্যাঁ ভাই ঠিক আছে ভাই। মানে দেখেন, আপনি ভিশন ফ্রিজ পাবেন 22% ডিসকাউন্টে। আমি জানি না অন্য কোন শপে 20% দিতেছে কিনা, বাট ভাই 22% দিতেছে। 22% দিয়ে দিয়েছে। আচ্ছা, এরপর কোনটা দেখব? এরপরে দেখেন যারা টুরির সংসার, একবার নতুন আসছে, কালারটাও একদম নতুন না? নিউ মেরিট, তাদের জন্য এই ফ্রিজটা খুবই সুন্দর কিন্তু কালারটা। জি, এটা উপরে ডিপ, নিচে নরমাল। এটা 55 45, এর নরমালটা একটু বড় আর ডিপটা একটু ছোট। আচ্ছা, এটার গজ ভলিউম হলো 148 লিটার, নেট ভলিউম 142 লিটার। আর পিছনে প্রত্যেকটা ফ্রিজে R600 গ্যাস ইউজ করা হয়েছে, এনার্জি সেভিং, বিদ্যুৎ বিল খুবই কম আসবে। দেখেন এনার্জি রেটিং এ 5 স্টার, প্রত্যেকটা ফ্রিজে কিন্তু 5 স্টার রেটিং দেওয়া থাকবে। বিদ্যুৎ বিল খুবই কম আসবে। ছোট ফ্রিজে 90 থেকে 100 টাকা আসবে, মিডিয়াম সাইজে হয়তো 100 থেকে 150 টাকা আসবে, মোটামুটি 200 এর নিচেই থাকবে। 200 এর নিচেই থাকবে। একদম যেটা সবচেয়ে বড় ফ্রিজ ডাবল ডোর 1 লাখ টাকা ফ্রিজ, ওটাও 200-250 টাকার মধ্যে থাকবে। আচ্ছা, চমৎকার কিন্তু ভাই। এটা প্রাইস কিন্তু সবকিছু বিস্তারিত সব লেখা আছে, দেখেন এই যে 100% সিএফসি ফ্রি, মানে পরিবেশের জন্য ক্ষতিকর হবে এই ফ্রিজটা ইউজ করলে। অন্যান্য কোম্পানির নাম বলবো না, অন্যান্য কোম্পানি হয়তো সিএফসি ফ্রিটা থাকে না, এই জন্য পরিবেশে খুব ক্ষতি হয়।
আপনি ফ্রিজ নিজে ইউজ করতে নিজে হয়তো ঠান্ডা পানি ভালো কিছু খাচ্ছে কিন্তু পরিবেশের ক্ষতি হচ্ছে, এই জন্য ওইসব ফ্রিজ কেনা থেকে বিরত থাকবেন। আর 100% কপার কন্ডেন্সার ইউজ করা হয়েছে, আপনার ফ্রিজের লাস্টিংটা অনেক বেড়ে যাবে। অ্যালুমিনিয়াম কপার কন্ডেন্সার ইউজ করলে হয় কি ফ্রিজটা মানে লং টাইম ইউজ করা যায় না, এই জন্যই কপার কন্ডেন্সার এটা দেখে নেবেন। আচ্ছা, কপারের ইউজ করা হয়েছে। আর যদি কেউ যদি প্রমাণ করতে পারে এখানে 100% কপার কন্ডেন্সার ইউজ করা হয় না, শোরুমের তরফ থেকে, কোম্পানি বাদ, শোরুমের তরফ থেকে 1 লক্ষ টাকা পুরস্কার। মানে শোরুম থেকে 1 লাখ টাকা দিয়ে দিবেন? জি, আমার এই ভিডিওটা অনেক ইঞ্জিনিয়ার দেখতেছেন, হয়তো অনেক মানে উচ্চ পর্যায়ের মানুষ দেখতেছেন যারা কিনা ফ্রিজ সম্পর্কে জানেন অনেক বেশি, আর তারা এসে প্রমাণ করে 1 লক্ষ টাকা নিয়ে যাবে। মানে 1 লাখ টাকার ওপেন চ্যালেঞ্জ। জি। ভাই এটা প্রাইস দিবেন কত? এটা প্রাইস হলো 28500, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো 22800। 22800 টাকা। যারা শপে এসে নিয়ে যাবে তাদের 28500 মাইনাস 22%, তাদের জন্য 22300 টাকা। 22300 টাকা, মানে আপনি প্রত্যেকটা ফ্রিজের ক্ষেত্রে সেরা ডিসকাউন্ট। আপনি এটা নভেম্বর মাসে মানে পুরোটাই থাকবে ইনশাআল্লাহ। আপনি সামনে আরো 1 মাস 2 মাস কিন্তু বছর শেষ হতে আছে, এর চেয়ে বেশি তো আর সম্ভব না। এর চেয়ে বেশি কখনোই সম্ভব না। এখন দেশের পরিস্থিতি খারাপ, দেশে এই যে অবরোধ চলতেছে, মানুষ হয়তো টাকা পয়সা ভাঙতেও কষ্ট হচ্ছে। এখন যদি ডিসকাউন্ট দিয়ে দিলাম যাতে করে ওনারা কিনতে পারে, ঘরে বসে থেকে নিতে পারবে, অনলাইন ডেলিভারি পেয়ে যাবে। আচ্ছা, এরপর ভাই কোনটা দেখবো? এরপরে 200 লিটারের দিন, খুবই চমৎকার একটা কালার ভাই, এত সুন্দর ভাই, দেখতেই মন চায় খালি। 200 লিটার দেখেন, চমৎকার কিন্তু এটা। উপরে ডিপ নিচে নরমাল। আচ্ছা, এটার গ্রস ভলিউম হলো 206 লিটার, আর এটার এমআরপি হলো আপনার 36900, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 29500 টাকা। আর 29500। আচ্ছা, প্রত্যেকটা ফ্রিজের মডেল আছে, গ্রস ভলিউম আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। কালার আপনি মোটামুটি ভাইদের কাছে নক দিলে কালারগুলো ছবি দিয়ে দিবেন। প্রত্যেকটা ফ্রিজে কিন্তু 2 থেকে 3টা কালার अवेलेबल থাকে সব সময়, 2-3টা কালার अवेलेबल থাকে, 2-3টা কালার। এটার মধ্যে 2-3টা কালার আছে, এটার মধ্যে আছে, এটার মধ্যে থাকে। আচ্ছা, মাঝে মধ্যে হয়তো দেখা যায় কোন একটা মডেলে শর্ট পড়ে যায়, কারণ হতে পারে এটা মানে সেল হয়ে যাচ্ছে, দেখা গেছে অনেকে বলে যে আপনি তো বলছেন 2-3টা কালার আছে, কিন্তু এখন তো আছে, আমি এখন স্টিল নাও আছে আমার কাছে, প্রায় আপনি গোডাউনে যদি নিতে চাইতেন তাহলে দেখাতাম। এখন যারা কিনা নিতে চাচ্ছেন যত দ্রুত যোগাযোগ করবেন তত আপনার পছন্দের কালারটা বেছে নিতে পারবেন। জি। এর পরবর্তীতে দেখেন আপনার গ্লাস ড্রেসিং টেবিল কিন্তু লাগবে না, এই ফ্রিজগুলো নিলে হয় কি 3 in 1 হয়। আপনি ফ্রিজ হিসেবে ইউজ করতে পারবেন। দেখেন ড্রেসিং টেবিল করে ইউজ, মিরর যে ফ্রিজগুলো আমি যেগুলোতে সরাসরি বাইকে দেখা যায়, যে রহমান বাইকে দেখা যাচ্ছে, আমাকে দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে মিরর ফ্রিজ। এগুলো নিলে 3 in 1, আপনি ড্রেসিং টেবিল হিসেবে ইউজ করতে পারবেন, ফ্রিজ হিসেবে তো ইউজ হবে, আর বাসায় মানে শোভাবর্ধক হিসেবে কিন্তু আপনার এটা কাজ করতে পারবেন। মানে এইগুলো দেখলে মানে মানুষ খুবই পছন্দ করবে। এটা হলো উপরে ডিপ 222 লিটার একটা ফ্রিজ, 222 লিটারের, আর এটা হলো নিচে নরমাল পাবেন। এটার এমআরপি হলো আপনার 39400, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 31500 টাকা। 31500 টাকা। আচ্ছা, যারা নিতে চাচ্ছেন 31500 টাকা হলে নিতে পারবেন। গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে একটু বলে দেই ভিডিওর মাঝখান দিয়ে। আপনারা এটা কি মানে অন্যান্য কোম্পানির ফ্রিজে হয় কি, আপনার ফ্রিজে যখন বাসায় সার্ভিস করে 1 বছরের সার্ভিস দেয়, কিন্তু ভীষণ আপনাকে 4 বছরের ফ্রি হোম সার্ভিস দিবে। 4 বছরের সম্পূর্ণ ফ্রি। বাংলাদেশে কিন্তু ম্যাক্সিমাম কোম্পানি 1 বছর ফ্রি হোম সার্ভিস দেয়, কিন্তু ভীষণ শুধুমাত্র ভীষণে 4 বছরের ফ্রি হোম সার্ভিস দিয়ে দিবে। আর শুধুমাত্র ভীষণে আপনার বাসায় ফ্রিজ যদি ফ্যাক্টরিতে নিয়ে যেতে হয়, অন্য যে কোনো কোম্পানির, এটা কিন্তু আপনি যাচাই করে দেখতে পারেন, কোনো কোম্পানি আপনার ফ্রিজটা বাসা থেকে নিয়ে যাবে না। শুধুমাত্র ভীষণের ফ্রিজ যদি ফ্যাক্টরিতে নিতে হয় তাদের খরচে নিয়ে যাবে, এবং আরেকটা অল্টার ফ্রিজ আপনাকে দিয়ে যাবে। আচ্ছা, তাতে করে আপনার কোনো অসুবিধা নেই, ফ্রিজটা যখন আপনার বাসা থেকে একদিনও ফ্রিজ ছাড়া থাকতে হবে না আপনাকে। জি, একদিনও ফ্রিজ ছাড়া থাকতে হবে না। ওকে, তো এটা এই সার্ভিসটা শুধু ভীষণ থেকে পেয়ে যাবেন। আচ্ছা, এটা প্রাইস টাকা রাখবেন কত? এটা হলো 39400, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে 31500 এটা বলছি। 31500 টাকা। আরেকটা খুবই চমৎকার, এটাও মানে গ্লাস ডোরের মধ্যে, এই ফুলগুলা এত এটা মিরর ভাই, পুরোটাই কিন্তু মিরর, দেখেন মিরর গ্লাসের মধ্যে। এটা 200 লিটার, উপরে ডিপ, উপরে ডিপ পাবেন, 3টা তাক পাবেন, নিচে নরমাল ইউজ করা হয়েছে, এখানে কিন্তু 3টা তাক পাবেন, 3টা ট্রে পাবেন। জি, আর ফ্রিজগুলো কিন্তু অনেক মজবুত ভাই, এগুলো ভাই ভালো তো ভাই? না ভাই, ভাঙার কোনো চান্স নাই ভাই, অনেক মজবুত। কিন্তু আরএফএল প্লাস্টিক কিন্তু 100% ফুড গ্রেড প্লাস্টিক, মানে প্লাস্টিকের জন্য কিন্তু আরএফএল বিখ্যাত। এই যে বার্জিন প্লাস্টিক চেনার হবে, এই যে এই মানে একটু নীলচে ভাব আছে, এটা মানে ইউজ করা হয়নি। অন্যান্য ফ্রিজে ফুড গ্রেড প্লাস্টিক ইউজ করে, কিন্তু ওটা বার্জিন, ওটাতে কেমিক্যাল মিশায় আর সাদা করে। আচ্ছা, এটা ভীষণ কিন্তু একদম আরএফএল কিন্তু প্লাস্টিকের রাজা, এটা সবাই জানে। বাংলাদেশের একদম 5 বছরের বাচ্চা যারা কথা বলতে পারে তারাও জানে যে আরএফএল প্লাস্টিকের রাজা।
এটা প্রাইস কেমন দিবেন আজকে? এটার প্রাইস হলো 37,900, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো 30,300 টাকা। 30,300 টাকা। আর এসে নিয়ে গেলে 22%। আপনি হিসাব করে প্রাইস, নেটে প্রাইস দেখবেন, ওখান থেকে পার্সেন্ট হিসাব করে আমাকে বাকি মানে আপনি নেটে একটা প্রাইস দেখবেন, তার চেয়ে 22% ডিসকাউন্ট দিয়ে শপে এসে ভাইয়ের কাছ থেকে নিয়ে যাবেন। ঘরে বসে থেকে যদি নিতে চান 20% পেয়ে যাবেন। ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশের ডিজিটাল ফ্রিজ কিন্তু দেখেন। কি বলেন ভাই? এতদিন তো ভাই দেখতাম ডাবল ডোরে শুধুমাত্র ডিসপ্লে ছিল। জি, কিন্তু ভীষণ এখন নিয়ে আসছে একদম সিঙ্গেল ডোর টাচ সিস্টেম, টোটালি সিঙ্গেল ডোরে টাচ স্ক্রিন। জি জি, যারা কিনা অল্প বাজেটে টাচ স্ক্রিন ফ্রিজ নিতে চান তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। এখানেও কিন্তু উপরে হচ্ছে নরমাল ইউজ করা হয়েছে। প্লাস্টিক গুলা দেখতে মনে হয় জানি চিপ পাতলা, কিন্তু আসলে কিন্তু অনেক মজবুত। এই যে দেখেন, মানে কিছুই হবে না, অনেক হেভি। কিন্তু নিচে ড্রয়ার সিস্টেম করা আছে, 4টা ড্রয়ার আছে, আলাদা আলাদা করে আপনি ইউজ করতে পারবেন। একটার স্মেল আরেকটাই যাবে না। দেখেন এই যে এগুলো চাইলে খুলেও ইউজ করতে পারবেন। আর দেখেন এই যে দেখেন ফেলে দিছি এগুলো। ভাই ভাঙবে না তো ভাই? না ভাই, দেখেন এই যে ওপেন ভাই, লাইভ দেখাচ্ছি ভাই, কিভাবে ভাঙবে ভাই? আচ্ছা, কোনো চান্স নাই ভাঙার ভাই। এটার ভাই প্রাইসিং কেমন দিবেন এটা? এটা প্রাইস হলো 41,500, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 33,200 টাকা। মানে 33,200 টাকায় ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ। ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ। আচ্ছা, যারা নিতে চান তারা এই ফ্রিজটা নিতে পারেন। মানে মোটামুটি 4-5 জন 6 জনের ফ্যামিলির জন্য এনাফ। জি, এরপর 262 লিটার একটা ফ্রিজ দেখেন, খুবই চমৎকার কালারে, 4টা তাক, 1 2 3, অনেক বড় ফ্রিজ কিন্তু। আপনি চাইলে যদি মাঝখানে কোনো স্পেস বড় লাগে, এটা খুলে রাখলে দেখেন মাঝখানে স্পেসটা বড় হয়ে গেছে, এভাবে আপনি ইউজ করতে পারবেন। ওকে, এটার এমআরপি হলো 42,100 টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইস রাখবো 33,700 টাকা। 33,700 টাকা। জি, ওকে। এই যে আরেকটা ভাই, এবারে প্রত্যেকটা এক একটা থেকে এক একটা, মানে প্রত্যেকটাই কিন্তু ফ্লাওয়ার দিয়ে করা আছে, অনেক সুন্দর কিন্তু ডিজাইনগুলো আজকের। জি, উপরে এটার উপরে ডিপ, এটা 4টা তাক, 1 2 3 4 চারটা তাক পাবেন, দুইটা চেম্বার আছে। আচ্ছা, এটা হলো নিচে নরমাল, নিচে নরমাল পাচ্ছেন। এটা হলো 38,400 টাকা দাম, 38,400, আমরা 20% ছাড় দিয়ে রাখবো 30,700 টাকা। 30,700 টাকা। ওকে, 30,700 টাকা হলে নিতে পারবেন। আর যারা শোরুমে এসে নিয়ে যাবেন তাদের জন্য 22% ডিসকাউন্ট থাকবে। সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি দিয়ে কিন্তু ফ্রিজ দিচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স। প্রথম 10 জন কিন্তু এই অফারটা পাবেন, এবং আরো 5 জন কিন্তু পাবেন 1000 করে 5,000 টাকা। শুধু ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিতে হবে। জি, ভিডিওটা দেখতে থাকুন। আচ্ছা ভাই, একবার নতুন একটা কালার আছে ভাই, এই যে আপনি আসার আগে আগে এখন খুলিয়ে নেই, দেখেন এইমাত্র খুলবো। মানে আজকে এইবারের কালারগুলো কিন্তু অনেক সুন্দর আসছে, নতুন কালার আছে, এইসব কালার কিন্তু মানুষ পছন্দ করে। আচ্ছা, চমৎকার কিন্তু। এটা হলো উপরে ডিপ 180 লিটারের মধ্যে। ওকে, এটা কিন্তু পাশে অনেক চওড়া, যারা কিনা পাশে বড় ফ্রিজ চাচ্ছেন, হাইট ছোটর মধ্যে পাশে বড়। আচ্ছা, এটা প্রাইস কেমন আসবে ভাই? এটা কিন্তু আসলে ক্যামেরায় হচ্ছে আমি দেখাইতে পারতেছি না আসলে, কিন্তু সরাসরি না আসলে কিন্তু বুঝবেন না ভাই। অনেক সুন্দর কিন্তু ফ্রিজটা, যারা কিনা নিতে চান ভাইকে ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখে কিন্তু অর্ডার করতে পারবেন। জি অবশ্যই। এটার এমআরপি হলো 35,600, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 28,500 টাকা। 28,500 টাকা হলে কিন্তু এই ফ্রিজ। আরেকটা কথা আমি সব ভিডিওতেই বলে থাকি, বুঝছেন, এই দেখেন, এটা না হলে আপনার তো প্রতারিত হতে পারে। আপনি ফ্রিজ যেখান থেকে মন চায় ওখান থেকে, কোনো অসুবিধা নাই। আপনি যাতে একটা সঠিক ফ্রিজ কিনতে পারেন, জি জি, সেই জিনিসটা আমরা বলে দিচ্ছি। এই যে দেখেন, এই যে প্রত্যেকটা ফ্রিজে এরকম একটা ওয়ারেন্টি কার্ড থাকবে। ওয়ারেন্টি কার্ডে কোনো লেখা থাকবে না, ঘষা মাজা কিছু থাকবে না, একদম ফ্রেশ থাকবে। আর ফ্রিজের বডিতে বারকোড, আর এই যে এই বারকোড মিলাই নেবেন। এই যে 835 এই ফ্রিজের সেম কাগজ, সেম ওয়ারেন্টি কার্ড। মানুষের ফিঙ্গারপ্রিন্ট যেমন একটা থাকে, ওয়ারেন্টি কার্ড একটা ফ্রিজের জন্য একটাই থাকে। এটা কিন্তু অনলাইনে আছে অলরেডি। আর আমাদের কাছ থেকে নিলে হবে কি, এই ওয়ারেন্টি কার্ডটা যে কোনো ভাবে মিসিং হতে পারে ভাই, এটা ডিজিটাল রেজিস্ট্রেশন করে দিচ্ছেন। জি জি, ডিজিটাল রেজিস্ট্রেশন করে দিলে আপনার এই ওয়ারেন্টি কার্ডটা যদি হারায় যায়, তাও কিন্তু আপনি সার্ভিস পাবেন। ওকে, এটা যে কোনো ভাবে মিসিং হয়ে যায়, ওয়ারেন্টি কার্ড 10 বছর দেখা যাচ্ছে বাসা বাড়ি পরিবর্তন করছেন বা নষ্ট হয়ে গেছে, ছিঁড়ে গেছে, যে কোনো এনি হাউ এটা মিসিং হতে পারে। এই জন্য আমাদের কাছ থেকে নিলে আমরা অনলাইন রেজিস্ট্রেশন করে দেব, এবং আপনার ফ্রিজটা ওয়ারেন্টি কার্ড না থাকলে অবশ্যই সার্ভিস পাবেন, 10 বছর পরেও সার্ভিস পাবেন, 10 বছর পরেও সার্ভিস পাবেন, কোম্পানি বাসায় গিয়ে সার্ভিস করে দেবে। এর পরবর্তীতে 180 লিটারের মিরর ফ্রিজ, ওটা ছিল গ্লাস ডোর, এটা হলো মিরর। মিররের দাম 1000 টাকা বেশি হয়ে থাকে, 1000 টাকা বেশি থাকবে। একই, এটারও সেম ডেকোরেশনের ভিতরে যা দিতেছি। আচ্ছা, এটার এমআরপি হলো 36,600, আমরা 36,600, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো 29,300 টাকা। 29,300 টাকা। 29,300 টাকা হলে কিন্তু আপনি এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন ভাইদের কাছ থেকে। আর এর পরবর্তীতে যে ফ্রিজটা দেখাবো ভাই, খুবই চমৎকার ডেকোরেশন, একসাথেই খুলে দেখেন, এত চমৎকার ডেকোরেশন। ভাই ফ্রিজ খুললেন নাকি ভাই? আলমারি খুললেন ভাই? মানে আলমারিতে যতগুলো ড্রয়ার ট্রয়ার থাকে, এটার মধ্যেও ভাই এত ড্রয়ার আর চেম্বার অনেক, এইগুলা কিন্তু অনেক মজবুত। এবং দেখেন ডিম লাভার যারা আছে, মানে পুরো এক কেজি ডিম পুরো একটার মধ্যে রাখতে পারবেন।
জি জি, এক কাছে ডিম একটা মধ্যে অনেক ডিম রাখতে পারবেন। ডিমের প্রচুর স্পেস আছে, জি পর্যাপ্ত কিন্তু, এবং বড়, এবং এটা ডোরটা কিন্তু একটু ভিন্ন স্টাইলের। জি, এটা এমআরপি হলো 44,500, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 35,600 টাকা। 35,600 টাকা হলে নিতে পারবেন। এর পরবর্তীতে 240 লিটারের আর ভাই এটা কি ভাই পাখির পলক নাকি ভাই? জি জি, খুবই চমৎকার, ধরলে মানে দেখেন। স্মুথ, খুবই ভালো লাগে ভাই। অনেক সুন্দর কিন্তু জি, এটা। এটা উপরে ডিপ 4টা তাক দেখতে পাচ্ছেন, আর এটা নরমাল হলো নিচে। এটা 50-50 কিন্তু 50-50 এর মধ্যে পাবেন। বিশনের ম্যাক্সিমাম ফ্রিজে 50-50। এটার এমআরপি হলো 39,400, আর আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 31,500 টাকা। 31,500 টাকা। আপনি একটা জিনিস খেয়াল করছেন, বিশনে কিন্তু ম্যাক্সিমাম ফ্রিজ কিন্তু বাজেটেবল, মোটামুটি আপনার 20 থেকে 40 এর মধ্যেই মোটামুটি সব 35 এর মধ্যে কিন্তু আপনি মোটামুটি সবগুলো ফ্রিজ আছে, সবগুলো বাজেটে একদম হাতের নাগালের হাতের মধ্যে। লাগানোর মধ্যে। এরপরে 305 লিটারের খুবই চমৎকার একটা ফ্রিজ, এটাও কিন্তু ডিজাইন এলা, এটার মধ্যে আমাদের কাছে মিরর অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এটা উপরে ডিপ নিচে নরমাল। নিচে নরমাল পাবেন। এটার এমআরপি হলো 46,100, 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো 37,000 টাকা। 37,000 টাকা এত বড় ফ্রিজ, জি মানে এটা কিন্তু আমাদের হাইটের পুরো বরাবর, যারা কিনা মোটামুটি অ্যারাউন্ড 6 ফিটের মতো, জি জি 6 ফিটের মতো যারা ফ্রিজ চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। ব্লু কালার, এগুলোর মধ্যে কালার পাবেন, মিরর চাইলে মিররও দেওয়া যাবে। জি, মিরর আছে। আর দেখেন এই যে এই ফ্রিজটা কিন্তু কিনলে আপনার ডিপ লাগবে না ভাই, এটা কি মানে ফ্রিজ নাকি ভাই? হচ্ছে মানে অনেক বড়, বড় সরো বললেন ভাই? দুইটা গরু রাখতে পারবেন এটার মধ্যে, ডিপ কেনা লাগবে না। এই ফ্রিজটা কিনলে আপনার ডিপ কেনাই লাগবে না, আচ্ছা, যত বড় গরুই আপনি কোরবানি দেন কোনো অসুবিধা নেই। এটার এমআরপি হলো 52,900, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 42,300 টাকা। 42,300 টাকা। আর যারা এসে নিয়ে যাবে তাদের জন্য 52,900 মাইনাস 22%, তাদের জন্য মাত্র 41,300 টাকা। তাহলে 41,300। 41,300 মাইনাস 52,900, দেখেন 11,600 টাকা একটা ফ্রিজে ছাড়। একটা ফ্রিজে 11,600 এই টাকা। ফ্রিজটা আমি যে দামে দিয়েছি এটা হোলসেল প্রাইস, যারা 10টা ফ্রিজ কিনে তারা প্রাইস এই ডিসকাউন্টটা, আচ্ছা। কিন্তু আমরা এখন হোলসেলে তো দেই, কিন্তু আমরা চিন্তা করলাম জনগণের সেবা একটু করা যাক। যারা কিনা ভাই হোলসেল বা পাইকারিতে নিতে চায় ব্যবসা করার জন্য, তাদেরকেও তো আপনারা ফ্রিজ দিতে পারবেন জি ইনশাআল্লাহ। অবশ্যই, যারা আচ্ছা। হোলসেলে নিতে চায় তারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবে। ওকে ভাই, আর এটার প্রাইসটা কেমন থাকবে তাহলে? 41,300 টাকা, 11,600 টাকা ডিসকাউন্ট। ওকে এর পরবর্তীতে আমি যে ফ্রিজটা দেখাবো এটাই ভাই, সবচেয়ে- বড় সড় একটা ডিসকাউন্ট দিয়ে দেন। জি জি, একদম বড় সড় ডিসকাউন্ট। আচ্ছা, এই পরিমাণ ডিসকাউন্ট কখনোই ছিল না, ভবিষ্যতেও পাবেন কিনা সন্দেহ। এটা শুধুমাত্র নভেম্বর মাসের জন্য। নভেম্বর মাসের জন্য? জি 2023 নভেম্বর মাস, এটা হয়তো 24 সালে গিয়ে কেউ দেখতে পারে, আচ্ছা, মানে তখন হয়তো পসিবল না। 2023 সালে নভেম্বর মাসের জন্য ফুল 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত ডাবল ডোর। ডাবল ডোরের ফ্রিজ। এই দেখেন, এটা ডিপটা দেখাই খুলে, এটা কিন্তু আসলে স্বপ্নের ফ্রিজ। অনেকে আচ্ছা, ইচ্ছা পোষণ করে কেনার জন্য, হয়তো বাজেটের কারণে হয়ে ওঠে না, কিন্তু আমরা এই নভেম্বর মাসে আপনাদেরকে এই সুযোগটা করে দিচ্ছি, আপনারা যাতে ফ্রিজটা Okay. কিনতে পারেন। ফ্রিজটার প্রাইস ছিল 99,900 টাকা। 99,900 টাকা। যে কত টাকা ডিসকাউন্ট দিলে খুশি হবেন বলেন? ভাই মিনিমাম ভাই 20% দিতেছেন, এটা ভাই 25% দিয়ে দেন ভাই। না, পার্সেন্ট না, একদম ফ্ল্যাট রেট 67,000 টাকা। 67,000 টাকা, 67,000 টাকা, মানে 33% ডিসকাউন্ট কিন্তু ধরতে গেলে, পার্সেন্ট যদি হিসাব করেন দাম কমায় দিয়ে আমরা রাখতেছি মাত্র 67,000 টাকা। 67,000 টাকায় ডাবল ডোরের ফ্রিজ। জি জি, আর এটা এটা যেহেতু বড় ফ্রিজ, ডেলিভারিটা আলোচনা সাপেক্ষে। আলোচনা সাপেক্ষে দেখা গেছে আপনার এলাকা ভেদে ডেলিভারি চার্জটা জি, জি। ভিন্ন হতে পারে, এবং এটা কিন্তু একটা ওয়াটার ডিসপেন্সারি দেওয়া আছে, বাইরে থেকে আপনি করতে পারবেন। 566 লিটার নেট ভলিউম, গ্রস ভলিউম হলো 613 লিটার। মানে সেম ফ্রিজ যদি আপনি আমাদের দেশে অন্য ব্র্যান্ডে যান, আপনার মিনিমাম ভাই আমি এখন কি বলবো, আমি গতকালকে রাত্রেই মানে একটা ফ্রিজ দেখছি 1.5 লাখ টাকা দিয়ে কিনছে, 1.5 লাখ টাকা। একদম সেম টু সেম, এখানে জাস্ট নামটা চেঞ্জ। ওই কাস্টমারও আমার কাছে আসছিল, আইসা বলে আসলে তো আমি তো আগে জানলে তো এইটাই নিতাম। আগে তাহলে একবার কোনো চেঞ্জ নাই, কোনো পরিবর্তন নাই, খালি এখান দিয়ে নামটা চেঞ্জ। আচ্ছা, এবং গ্যারান্টি ওয়ারেন্টি তো আপনার শুধুমাত্র আছেই। ব্র্যান্ডের কারণে, ওই ব্র্যান্ড ভ্যালুর কারণে ওই 1.5 লাখ টাকা দিয়ে কিনছে। আচ্ছা, এটা যারা নিতে পারবেন 33% ডিসকাউন্টেড ডাবল ডোরের ফ্রিজ অনলি 67,000 টাকা হলেই জি, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। শুধুমাত্র নভেম্বর মাসের জন্য। আচ্ছা, যারা নিতে চাচ্ছেন ভাইদের সবে ভিজিট করতে পারেন, ইনশাআল্লাহ এরকম ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন। এবং ভাই যারা কিনা ভিডিও দেখে আসবে তাদের জন্য ভালো একটা সার্ভিস থাকবে ইনশাআল্লাহ। ইনশাল্লাহ। আর ওই যে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন তাড়াতাড়ি, সৌভাগ্যবান 5 জন পেয়ে যাবেন নগদ বিকাশ রকেটের মাধ্যমে 5,000 টাকা বিকাশ আচ্ছা। করে দেওয়া হবে। মাত্র 30,000 ভিউজ হলেই কিন্তু আমরা এটা দিয়ে দেব। এটা কিন্তু আমরা ইনশাআল্লাহ আমরা ইনশাআল্লাহ। লাইভে এসে প্রমাণ করে দিব। যারা নিতে চাচ্ছেন চলে আসতে পারেন ভাইদের শোরুমে। আর এই যে এটা নির্বাচন করবে আমাদের রহমান ভাই, মানে কোন 5 জন আসলে পাচ্ছে রহমান ভাই। অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দিবেন। জি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। আসসালামু আলাইকুম।